राधे राधे प्रार्थना वाली की जय। तो ये मुहूर्ते रही नंदगाँव एर कदम एखने श्री रूप गोस्वी भजन कुटी जयरूप सनातन भट्ट रघुनाथ श्रीजीव गोपाल भट्ट दास रघुनाथ ये छय गोसाई करी चरण बंदन जहाँ होते विज्ञ नाम अदृष्ट पूरण ये छय गोसाई जबे ब्रजे कईल वास राधा कृष्णे नित्यलीला करिल प्रकाश। तो आज के अपन के रूप गोस्वीपे भजन कुटी दर्शन कराते एर कदमे जेखने साक्षात रूप गोस्वीपाद हमारे स्वर गोस्वीपा मजे अन्यतम रूप गोस्वीपाद जिन राधा गोविंददेव के प्रकट कर समाधि वृंदावने राधा दामोदर मंदिर अवस्थित रही है। तो आज के अपन के से ही रूप गोस्वीपा भजन कुटी दर्शन कर जार कृपा बिना जार दया बिना राधारानी और भगवान कृपा लाभ करतेब ना। हमें गरिया वैष्णवरा हलो रूपानो दास भगवान दासत्व पालन करी किन्तु डायरेक्ट दासत्व पालन करते हैं ना रूपानो दास। तो आज के से रूप गोस्वीपाद भजन कुटी दर्शन कर साक्षात राधारानी रूप गोस्वीपाद के खीर खाइए चलो ना से जगह दर्शन करा। जय रूप गोस्वीपाद की जय। राधे राधे श्री रूप गोस्वीपाद की जय। श्री रूप गोस्वामी पाद की जय। जय रूप सनातन भट्ट रघुनाथ श्रीजीव गोपाल भट्ट दास रघुनाथ ए छय गोसाई करी चरण बंधन जहाँ होते विघ्न नाश अधिष्ठ पूरण ए छय गोसाई जार मोहि तार दास तार सबार पदरे नमोर पंच गास तादेर चरण सेवी भक्ते शने वास जन्म जन्मे अभिलाष राधा कृष्ण प्रकाश श्री रूप गोस्वामी तो अपनारा मुहूर्ते श्री रूप गोस्वामी पादेर भजन कोटी दर्शन करछेन तेर कदम अवस्थित नंदगाँव। तो आमरा भक्तिपथे आसि स्वर गोस्वीपादे जी कृपा लाभ ना करते कखनो भक्तिपथ आगाते पारबो ना। राधारानी कृपा तो पर ही आगे स्वर गोस्वीपादे कृपा लाभ करते हैं। तो अपनारा दर्शन करुन से स्थान जेखने साक्षात रूप गोस्वीपाद भजन करेछिलेन एमन भजन करछे ना खे तखन राधारानी साक्षात रूप गोस्वीपाद के ये जगह खीर खाइयेछेन। खीर अर्थात पायस निजेर हाते रूप गोस्वीपाद के राधारानी खीर खाइयेछेन। आज के से दिव्य स्थान दर्शन करे आपनारा मानव जन्म धन्य करुन। आपनादेरके भितरे निये जेते पारछि ना एई मुहूर्ते मंदिर बंद रयेछे एखाने मंदिर खुलते आरो एक घंटा समय लागबे। तो आमादेर आरो अनेक जायगा दर्शन करते हबे एइजन्य आपनारा एखान थेके दर्शन करे निन रूप गोस्वीपादेर कृपा लाभ करुन। तो आपनादेरके आमि वृंदावने श्री रूप गोस्वीपादेर समाधि एबं भजन कोटी दर्शन करब। तारा तो ब्रजे नित्यलीला प्रकट करेछे तो समस्त जायगाय तारा भजन करेछे अनेक जायगाय रूप गोस्वीपादेर सनातन गोस्वीपादेर भजन कोटी रयेछे। तो आपनारा दर्शन करे मानव जन्म धन्य करुन। एइ सेइ सुंदर ए देखुन मोति गाछ एइ जे देखुन एटा साक्षात भगवान कृष्णेर गला थे से मूर्ति फेले से खान गाचगला सृष्टि होन से मूर्ति नहीं एक सीजन समय से मूर्तिगला। तो अपनारा सबाई दर्शन करूँ खूब सुंदर एखानकार नैचरल व्यू मैं असाधारण एक मुहूर्त। तो अपनारा सबाई दर्शन कर मानव जन्म धन्य करूँ। अपना कि नील गाय लाल गाय दर्शन करा नाम शुने नील गाय लाल गाय यहाँ बृहधामे अवस्थित। तो ব্রজের মধ্যে সেই নীল গায় লাল গায় সমস্ত গায় এখানে রয়েছে। তো ভগবান কৃষ্ণ কোন গায়ের দুধ খেতেন নীল গায়ের দুধ। নীল গায়ের দুধ আজীবন্ত কোনো মানুষের সাধ্য নেই সেই দুধ খাওয়ার মতো শক্তি। তো আপনাদেরকে এখানকার কিছু দর্শন করাচ্ছি দেখুন এখানে কিছু চিত্র এখানে তুলে রেখেছে কিন্তু রিয়ালিটি এখানে নীল গায় আপনাদেরকে দর্শন করাতে পারবো না। আমি রিয়ালিটি আপনাদেরকে শোনানোর প্রয়াস করি দর্শন করানোর প্রয়াস করি। এ দেখুন সবুজ গায় নীল গায় লাল গায় কালো গায় কত রকমের গায় এখানে দেখতে পেলেন। তো আপনারা সেই অসাধারণ একটা মুহূর্ত দর্শন করে আপনাদের জীবন ধন্য করুন। এখানে তো এত সুন্দর জায়গা এখানে তো দিব্য স্থান সাক্ষাৎ রূপ গোস্বামীপাদ তো ভগবানের পার্শ্বদ। হ্যাঁ ধরেন মোবাইলটা একটু ধরেন এখানে আমি একটু সামনে যাই। তো এখানকার যে ন্যাচারাল ভিউ এত সুন্দর মানে মন ছুঁয়ে গেছে। আমরা আজকে আপনাদেরকে অনেক জায়গা দর্শন করাচ্ছি
আরো অনেক জায়গা রয়েছে, কিন্তু মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, সব জায়গা কি কভার করতে পারবো কিনা আমি জানি না। তো আপনারা দর্শন করুন, মানব জন্ম ধন্য করুন, আপনাদেরকে আরও দর্শন করাবো বিভিন্ন জায়গা, বিভিন্ন ধাম স্থান রয়েছে, সেগুলো ধীরে ধীরে দর্শন করানোর প্রয়াস করব। তো আপনারা বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রূপ গোস্বামী পাদ কি, জয় নন্দগাঁও ধাম কি, জয় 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 শ্রী রাধে শ্যাম, রাধে রাধে, সবাই ভালো থাকুন, রাধে রাধে রাধে। তো আজকে আপনারা দর্শন করতে পেলেন এরকদম, যেখানে রূপ গোস্বামী পাদ ভজন করেছে। তো আজকে আপনাদেরকে বৃন্দাবনে রূপ গোস্বামী পাদের ভজনকুটি এবং সমাধি আপনাদেরকে দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে সাক্ষাৎ রূপ গোস্বামী পাদের রিয়েল সমাধি, আর এই পাশে রয়েছে রূপ গোস্বামী পাদের ভজনকুটি, যেখানে তের কদমে রূপ গোস্বামী পাদকে রাধারানী সাক্ষাৎ নিজের হাতে ক্ষীর খাইয়েছে। আজকে আমরা সেই রূপ গোস্বামী পাদের, আমাদের স্বর গোস্বামী, আমাদের অন্যতম গোস্বামী রূপ গোস্বামী পাদের কৃপা লাভ করে আজকে আমরা সেই সব জায়গা দর্শন করে আমরা মানব জন্ম ধন্য করব। তো চলুন আজকে আপনাদেরকে রূপ গোস্বামী পাদকে দর্শন করাচ্ছি, রাধে রাধে। তো আপনাদেরকে দেখিয়েছিলাম রূপ গোস্বামী পাদের সেই ভজনকুটি টেরকদম নন্দগাঁও। আজকে আপনাদেরকে বৃন্দাবনে শ্রী রূপ গোস্বামী পাদের রিয়েল সমাধি দর্শন করাবো। তো এটা হলো রূপ গোস্বামী পাদের ভজনকুটি, বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে অবস্থিত। এই রাধা দামোদর মন্দির বৃন্দাবনে সব থেকে মুখ্য এবং দিব্য স্থান, যেখানে আমাদের স্বর গোস্বামী পাদের বৈঠক হতো, যেখানে আমাদের সৎসঙ্গ হতো, যত বড় বড় সন্ত, যত বড় বড় গোস্বামী পাদ ছিল, সবাই রূপ গোস্বামী পাদের এসে, রূপ গোস্বামী পাদের এখানে এসে তারা সৎসঙ্গ করত। এবং রূপ গোস্বামী পাদ আমাদের বৈষ্ণব সমাজের মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ বৈষ্ণব রূপ গোস্বামী পাদ। তো আজকে রূপ গোস্বামী পাদের কৃপা লাভ করব রিয়েল সমাধি, কুঠি জন্মের ভাগ্যেই সেটা দর্শন হয়, কুঠি জন্মের ভাগ্যেই সেটা সম্ভব হয় যে এত নিকট থেকে আমরা দর্শন করব। তো কেননা আমার এখানে এলাও রয়েছে, আমি মন্দিরে সেবা করি, এই জন্য আমার সব কিছু এলাও রয়েছে। আপনারা আজকে দর্শন করুন, মানব জন্ম ধন্য করুন, রাধে রাধে। তো চলুন আমি রূপ গোস্বামী পাদের সমাধিতে প্রবেশ করছি। শ্রী রূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ, সেই মোর ভজন পূজন, শিরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ, সেই মোর ভজন পূজন, সেই মোর প্রাণদান, সেই মোর আবরণ, সেই মোর জীবনে জীবন, অনুকূল হবে বিধি সে পদে হইবে সিদ্ধি, অনুকূল হবে বিধি সে পদে হইবে সিদ্ধি, নিরাখিব এ দুই নয়ন, শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ, সেই মোর ভজন পূজন, রাধে রাধে। তো আপনারা রাধে রাধে মহারাজ বিশ্বগুরু শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়, আপনারা এই মুহূর্তে দর্শন করতে পাচ্ছেন রূপ গোস্বামী পাদের রিয়েল সমাধি, যেখানে সাক্ষাৎ রূপ গোস্বামী বিরাজমান। আমাদের স্বর গোস্বামী পাদের মধ্যে অন্যতম গোস্বামী হল রূপ গোস্বামী পাদ, যিনি সাক্ষাৎ রাধা গোবিন্দদেবকে প্রকট করেছেন, যিনি শ্রী রাধা দামোদর লালজির সেই রূপ প্রকট করেছেন। এবং ভক্তরা দর্শন করতে এসেছে, দেখুন এখন রাত হয়ে গেছে, এখন রাত 8:30 বাজে। তো আপনাদেরকে তো
আমি সেবা করতে এসেছি রূপ গোস্বামী পাদের। রূপ গোস্বামী পাদের কৃপায় আমার জীবন নির্ভর করে বৃন্দাবন ধামে, এবং আমার ঘরে সেই শ্রী বিগ্রহ আপনারা দর্শন করেছেন সাক্ষাৎ রূপ গোস্বামী পাদের কৃপায় সেটা সম্ভব হয়েছে। রূপ গোস্বামী পাদের অশেষ কৃপা আমার উপর, ওনার কৃপা বিনা আমাদের জীবন চলবে না। আমরা ভক্তি জগতে আমরা যত কিছুই ভক্তি করি না কেন, আমাদের বৈষ্ণবের কৃপা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। তো আজকে রূপ গোস্বামী পাদের কৃপা লাভ করবো আমরা, করে আমাদের জীবন ধন্য করব। তো রূপ গোস্বামী পাদ হলেন স্বর গোস্বামীর মধ্যে অন্যতম। রূপ সনাতন, রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী তারা দুই ভাই বৃন্দাবন ধামে। মহাপ্রভু মহাপ্রভু রূপ সনাতনকে ব্রজধাম বৃন্দাবনে পাঠিয়েছে, এবং জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এই ছয় গোস্বাই করি চরণ বন্ধন যাহা হইতে বিঘ্ন নাশ অদৃষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মহিতার দাস, তাহা সবার পদরেণু মূল পঞ্চগাস, তাদের ও চরণ সেবী ভক্তে শোনে বাস, জনম জনম হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইল বাস, রাধা কৃষ্ণের নিত্যলীলা করিল প্রকাশ। আনন্দে ভল হরি ব্রজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণবে পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণবে পাদে পদ্ম করিয়া নাম সংকীর্তনে কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো আজকে এই রূপ গোস্বামী পাদের রিয়েল সমাধি আমরা দর্শন করতে পারছি, এবং রূপ গোস্বামী পাদ বৃন্দাবনে অনেক জায়গাতে উনি ভজন করেছে এবং ভগবান কৃষ্ণের নিত্য লীলা প্রকট করেছে দুবারা। তো আজকে সেসব জায়গা দর্শন করে আমরা জীবন ধন্য করবো, এবং আপনাদেরকে অলৌকিক মানে রূপ গোস্বামী পাদের জপমালা আজকে আপনাদেরকে দর্শন করব। যে দর্শন করার জন্য ভক্তরা অভিলাষা থাকে, দুর্লভ দর্শন আপনাদেরকে করাবো। হাজার হাজার ভক্তরা আসে কিন্তু সব ভক্তরা দর্শন হয় না, কিন্তু আজকে আপনাদেরকে এই বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি দর্শন করাচ্ছি, তো সঙ্গেই থাকুন। এ হলো রূপ গোস্বামী পাদের জপমালা, সেই 500 বছরের পুরনো, এবং সেই চটি দর্শন করতে পাচ্ছেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম ভগবানের দিব্য স্থান, ভগবানের পার্শ্বদের দর্শন করতে চাইলে বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এ হলো শ্রী রূপ গোস্বামী পাদের রিয়েল বিগ্রহ রাধা গোবিন্দের, বর্তমানে জয়পুরে অবস্থান রয়েছে। আপনারা হয়তো জানেন জয়পুরে বিরাট বড় মন্দির রয়েছে রাধা গোবিন্দেবের, এই সব জয়পুরে রাধা গোবিন্দের সাক্ষাৎ রূপ গোস্বামী ঠাকুর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে শ্রী রূপ গোস্বামী পাদে কি জয়, রাধা গোবিন্দেব কি জয়, শ্রী রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।